আমার বাড়িতে অনেকটা জায়গা, এদিক ওদিক করে অনেকটা জায়গা। মন পুষিয়ে আমি গাছ লাগাতে পারি। তিনতলা ছাদের মধ্যে যত গোলাপগুলো বসাই, কারণ গোলাপে খুব সুন্দর একটা ভালো পরিবেশ দরকার, আওতা হলে হয় না। তাই গোলাপগুলো শুধুমাত্র ওপরে থাকে, ছাদে থাকে। আর নিচের বাগানে জবা, আরও নানা ধরনের ফুলের গাছ, ফলের গাছ থাকে। এই চন্দন জবা গাছটা আমার টবে ছিল, একদম ভালো ফুল হচ্ছিল না। এটাকে একদম টব ফাটিয়ে গোড়া সমেত মাটিতে বসিয়ে দিয়েছি, খুব ফুল ফুটেছে। আর গাছটাও অনেক বর্ষার জল পেয়ে বড় হয়েছে এবং অপর্যাপ্ত মানে ফুল ফুটেছে। আমি ঠাকুরের জন্য তুলেও যথেষ্ট পরিমাণ গাছে আমার থাকে এবং সারাদিন দেখি ভালো লাগে। সব ফুল আমি গাছ থেকে তুলি না, কারণ গাছটা ফাঁকা হলে বড্ড খারাপ লাগে। গাছের মধ্যে ফুল হচ্ছে শোভা, তাই সব ফুল তুলি না, যতটুকু প্রয়োজন তুলি, আর বাকিটা আমার গাছেই থাকে। দেখো কত ফুল ফুটেছে।